সিগালগুলো উঠছে। সাফিয়া ফোন পাচ্ছে। হ্যাঁ, এগুলো সিগাল না মা? সিগাল। আজকে আমি আর সাফিয়া আসছি সকার খেলতে। আজকে ডু ইউ নো টুডে ইজ দ্য লাস্ট ডে অফ 2023? Happy New Year's Eve. Happy New Year Eve. Okay. It's almost So, my birthday. yeah, it's very close to your birthday, right? Safia's birthday January 3rd, Yes. inshallah. And Safia আজকে আমাদের সানডে 31st ডিসেম্বর অফ 2023। আজকে সাফিয়ার সঙ্গে আমি আসছি। সাফিয়াকে নিয়ে আমরা কি করলাম মামনি? সকার খেললাম, Yeah. right? And see these little kids. I think you made 8 score out of 10 shot, right? Yeah. I think I did. more definitely, but at a time. So তারপরে আমরা এখন একটা লেকে আসছি সাফিয়াকে নিয়ে। এই যে আমার মামনি, এই যে আমার মামনি। Wait, I think those are swans. আমরা গিজ দেখলাম। তবে একবার দেখাই যে গিজ এখানে। going in a circle? It's like the blue. রাজহাঁস দেখলাম আমরা। তারপরে আমরা চলো একটা হাঁস দেখি। Yeah. তারপর এখানে এগুলোকে কি বললাম? কি বললা? Swans. সোয়াম। No, I think that's swans, yeah. Or maybe seagulls. সিগাল, রাইট। তাহলে সিগাল চলে আসছে লেকের আশ্চর্য। এটা সিতেই থাকে, কারণ আমরা ফিশিং করতে গিয়ে ওগুলো দেখি। Because swans look a little different. রাইট। এগুলো আসলে হাঁস না, এগুলো সিগাল। হ্যাঁ, এটা আমি ক্লোজ দেখাই মা। Be careful. ওকে It's a hill. ওকে মামনি। মামনি বাবাকে অনেক কেয়ার করে। I wish we could feed them. Can you feed them? Do you have food? But it's still Okay. here. আম্মু, এবার মনে হচ্ছে স্প্রিং ক্লোজ চলে আসবে। গাছে পাতা নাই, কিন্তু মনে হচ্ছে ফুল তাড়াতাড়ি আসবে, কারণ There's food. আমি একটা সাইন দেখতেছি। রাইট। এই লেকটা খুবই সুন্দর। এই লেকটার মাঝখানে একটা ব্রিজ দিয়ে রাখছে হাঁটার জন্য, দুই সাইডে লেক। এখানে ও শোনো, আসো। I'm super excited. It's time when we get a pet bird. ও ইয়া, সাফিয়া একটা পেট বার্ড চাইছে আমার কাছে, সেটা হচ্ছে টিয়া পাখি। হ্যাঁ, টিয়া পাখি চাইছে, ও এই জন্য এক্সাইটেড। I don't care any bird. I just want a pet bird. ওকে, Whoa. careful. What is it? I don't know. I think it's an animal. No, Oh, it's posted clothes. I think I think it's a posted clothes. No, that's what. This came from tree. Yeah. Tree? Yeah. What do you mean? Yeah, I'll show you. I can show you now. Come here. আজকে আমাদের উইন্টার হলেও আজকে ঠান্ডা নাই। 50 ডিগ্রি থার্মোমিটারে বা দেখাচ্ছে, বাট আমরা অতটা ফিল করতেছি। দেখো মা, এদেরটা কাম হিয়ার, বাবুনি কাম হিয়ার, এদেরটা দেখো। সাফিয়া এটা খুশি Oh, করছে। is that cotton? Is that cotton? আমাদের গাড়ি এই পাশে মা, আমরা এই পাশে যাবো। আসো আসো। সাফিয়া কোথাও কোনো পার্কে গেলে সে রিড করে কি লেখা আছে, কি লেখা আছে পড়ো। This is from a dead person. সামার মেমোরি। সো এই দেশের এটা বিউটি যে কোনো আপনার রিলেটিভ মারা গেলে তারা পার্কে বেঞ্চ ডোনেট করে। এই বেঞ্চটা ডোনেট করছে, একজন লোক মারা গেছে November 6th, 1947. 47, এটা বার্থডে। Okay, And October 30, 2008. September 13, 2008. That is October. So loving memory of Barbara, look like female. সেই ভদ্রমহিলা 1947 সালে জন্মগ্রহণ করে নভেম্বর 10 তারিখে, মারা যায় সেপ্টেম্বর 13, 2008-এ। সো তার মেমোরিতে এই বেঞ্চটা তারা ডোনেট করছে। I see these type of chairs. সো এখানে আমরা একটা বেঞ্চ, আরও একটা বেঞ্চ দেখতে পাচ্ছি। December 18, 1946
to May 6, 2017. Hey, that's like when I was 2 years old. Who's it? Vera Cassie No, Vila Cassie Gonzalez. Gonzalez. Yeah. So December 18, 1949 ইনি জন্মগ্রহণ করেন আর মারা যায় 2017 সালের মে মাসের 6 তারিখে। Hey, that's when I was 2 years old. Oh yeah. So দেখেন কি সুন্দর পার্কে পার্কে এটা সিটির পয়সা খরচ করতে হয় না। এই সিটি যারা মানুষ যারা আমরা বসবাস করি কোনো রিলেটিভস মারা গেলে তার মেমোরির জন্য তার স্মরণ করে মানুষের উপকারের স্বার্থে মানুষ বসতে পারে এই জন্য এরা পার্কে পার্কে বেঞ্চ দেয় লেকের পাশে বেঞ্চ Hope দেয় you go to Jeddah. এটা একটা মাইটি ওয়ার্ক আমার চোখে খুব ভালো একটি কাজ যে Hope you go to Jeddah. সিগালগুলো উঠছে সাফিয়া ফোন পাচ্ছে হ্যাঁ এগুলো সিগাল না মা সিগাল হ্যাঁ কি সুন্দর আকাশ দেখো বিউটিফুল স্কাই ব্লু অ্যান্ড লিটল ক্লাউডি seagull flying I love you. wow I love you. you love you bolo I love you all of them I love all of you guys. right you love all of them এখানে রাজহাঁস দেখা যাচ্ছে এই যে সম্ভবত কেউ খাওয়া দিচ্ছে এই যে রাইট কি সুন্দর করে খাওয়া দিচ্ছে দেখো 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 মা ওয়াও দেখো দেখো সে খাবার দিচ্ছে এই জন্য পাখি উঠছে দেখছেন খাওয়ার পাশে এই যে Oh my God, they're fighting. they're fighting for food man that's the nature we also fight for food Yep. right Oh my gosh. They're still flying. They want food. yeah they want food that's right they're calling their partners friends family members hey come Oh my come gosh. The goose legs are so up. I'll show you the camera. Wait, what are they doing? They're fighting for food. Yeah, the duck. Finally, আমরা একটা হাঁসও পেলাম রাজহাঁসের পাশাপাশি একটা হাঁস পেয়েছি এটা আমাদের বোনাস এই যে বাবা যাও তাড়াতাড়ি যাও খাবার শেষ হয়ে গেল Oh my gosh, this is chaos. Chaos.